মা কই যাইতেছ দোকান খুলবা হ্যাঁ মা দোকান খুলবো ঘরে তো কিছু নাই আমি সময় কাটা বাজার করে নিয়ে আইও ঠিক আছে মা যাই যাই কামাই কাজ গেল হলে বাজার করে নিয়ে আসমনি ও বাজান বেশি রাত করো না কইলো सब बुझे मा तुम्हें बुझते दाओ ना तुम्हें ठीक है मा हमें बाजार गलम खूब भय सावधाने चलो रात बाहरे थाकियो ना भय लागबे केन कि खुनी ना आसामी না আমি কোন কোন দোষ করেছি যে আমার ভয় লাগবে যারা দোষ করছে যারা তার অকাম করছে তাদের ভয় লাগবে আমার ভয় লাগবে না সেটা আমি জানি তুমি ভয় পাও না কিন্তু তোমারে নিয়ে আমি ভয় পাই কারণ আমি তোমারে ভালোবাসি আর তোমার বোনরে নিয়ে আমারও আফসোস আছে কেমন করে কিভাবে মারা গেল সেটা তো গোপনই থেকে গেল এসো না আমার বোন মারা গেছে ভালো হয়েছে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে শোনো তুমি আমার বোনরে নিয়ে ভাববা না আমার ভাবি না হ্যাঁ ঠিকই বলছো ভাবো না আবার তোমার চোখে সব সময় পানি এক কথা কি এমনি কই এই তুমি বুঝবে না আমার চোখে পানি কেন তুমি যাও নীতি কথাটা ভাত নাই ভালো কথা কইলাম তুমি যাও বাই চল বাই कटा दे भाई बीस टिका दें भाई हलम भाई एलिका खून खराब होते बेपारे कि तुम किस जानो अरे भाई कि बोलें एलिक खून खराब होते क्यों जानब और देखें भाई बोले खून खराब देखे खूब डराई और खूब भय लागे आलम भाई तो जानी तुम रात देखने बहुत तुम निरीह मानुष तुम्हार मत निरीह मानुष ये एलिकाते नाई आलम भाई रात जगह साइड पीछे देरी करो ना हम जाए हैं ठीक है सर ए मुसी बच्चा मुसी जूता मोस भाई जूता खुले दें আমি মুছে দিতেছি ए बेटा सेम না सेम নেই মুস এত কথা কসকে ঠিক আছে ভাই মুছতেছি মোস ভাই টাকা এই মুসির ঘরে মুসি ফকিং নির্বলা আমি এই এলাকার চেয়ারম্যানের একমাত্র বলা তুই কি আগের কথা ভুলে গেছস হ্যাঁ একবার লাখ দিরা সানি বইয়া বলামু পুত কইরা দিমু আমি পুত কইরা দিমু পুত কইরা দিলে তোরা ধ্বংস হইয়া যাবি কবরে গিয়া পোলাও কুরমা রাইন্দা খাবি পুত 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 পু তুই কেডা আলম তুই এই মুসির বাচ্চা মুসি তোরে নে এই মাত্র তোর দোকানে দেখে আসলাম তুই আমার আগে আসলি কেমনে
কাতরা দা হ্যাঁ আমি আমার প্রথম থেকে সন্দেহ হচ্ছিল এই কাজটা অন্য কারণ না তোমার হ্যাঁ তুমি ঠিকই সন্দেহ করেছো এই কাজ আমার এর আগে দিয়ে দুইটা খুন হয়েছে না আমি খুন করেছি আজকে তুমি দেখলেন তারে ওটাও আমি খুন করেছি কেন জানো আমার বোনের আত্মার আমি শান্তি দিছি তার মানে কি করতে চাও তুমি শুনবে সেই কথা তাহলে শুনো সেই কথা সরকালে আসলাম একা জয়বকালে যাব একা মাঝে মাঝে মনটা পরে কি জানি রে বুইলা গেছে রে ভাই আলার দোস মালটা কে ডারি মালটা হইতে সঙ্গ মুসি আলমের বোন মালটা তো জোস চল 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 ফিটিং দেই চল আচ্ছা আপনারা তারা কথা শুনছেন কেন তেল গেলে ফুরাইয়া বাতি যায় নিবিয়া কি হবে আর কান্দিয়া তুমি মুসি আলমের বোন ছিলি না না আমি ওর বোন তোমার আমার মনে ধরছে আমি তোমারে বিয়া করতে চাই ওই শালি তুই আমার গায়ে থাপ্পড় দিছস তুই এই সাগরের গালে থাপ্পড় দিছস সাগরের গালে তুই আমার ব্যাটারি ডাউন করে দিবা তা আমি তোরে বোম গায়ে ফেলাম আমি তোরে বোম গায়ে ফেলাম ওই মুসির বুনেলে কি মাল রায়কের জোস ষাটের মধ্যে পাটার গন্ধ দোস্ত কান তো করে ফেলাইছি যদি কোনো অঘটন হয় কি অঘটন ঘটবো আমি হইছি এই এলাকার চেয়ারম্যানের একমাত্র পোলা আমার বাহের কথায় সবাই উঠে আর ভয় দোস্ত মুসি আলম যদি কোনো মামলা চামলা করে এর বেড়া আমার বাহের কথায় এই থানার ওসি উঠে আর ভয় মামলা করব ওই মুসি পাগল হয়ে গেছো কোনো সমস্যা হইব না চল এই আমার শার্ট তুই ছাড় দে এর বেড়া তোর শার্টের মধ্যে পাড়া গন্ধ ছালাই দিছি ওই যে দেখ কই গেল চল বোন
কিরে বল তুই কাঁদছিস কেন বল তুই কাঁদছিস না তোর উপর এত বড় নির্যাতন হয়েছে আমি সকালবেলায় সিএমএল গ্যাসের পিছে দেবো তুই কাঁদছিস না বল তুই কাঁদছিস না पाथर हो गए बन क्यों करलि बन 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 कथा एक बारे भावलि ना একমাত্র পোলা আর এই এলাকার থানার ওসি আমার বাহের কথায় উড়ে আর ভয় শুন তুই যদি এই বিষয় নিয়ে বাড়াবাড়ি করস তোর নে একটা বুইড়া মা আছে ওই মাটার আমি খাই ফেলামু কথা বুঝছস ভাই চল যা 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 তবে আমি আমার বিষয় না পাই তোদেরকে একটা কথা বলি তোদের বিচার আমি নিতে করব শুনেছ সব কথা আমি কেন খুন করেছি তাই ওই চেয়ারম্যানের পোলা তার দুই বন্ধুরে আমি খুন করেছি আমি তাই বলে তুমি আইন নিজের হাতে তুলে নিবা এখন এখন যদি এটা জানাজানি হয় তাহলে তোমার জেল হবে ফাঁসি হবে একটা বারে তুমি আমার কথা ভাবলে না আমার কি হবে আমি যে তোমাকে ভালোবাসি আইন এই তুই কোন আইনের কথা বলছো যে আইন গরিবের কোনো বিচার করে না শুধু বড় লোকের বিচার করে সে আইনের কথা বলছিস না সে আইনে মেনে না যে আইন আমাদের কোনো লোকের নির লোকের বিচার করে না সে আইনের দরকার নেই আর তোমার আমার মিলনের কথা বলতেছ শোনো উপরওয়ালা যদি তোমার সাথে আমার ভাগ্যে লেখা থাকে অবশ্যই তোমার আমার মিলন হবে।